মিঠুকে কমলা দিয়েছি। মিঠুর পাশাপাশি দেখেন ওরা দুইজনে কমলা নিয়ে মারামারি করতেছে, কে খাবে কে খাবে। আসলে এটা একটা মজার বিষয়। আর মাঝে মাঝে দেশে দুষ্টুমি দেখার জন্য এরকম করি। দেখেন একটা কমলা নিয়ে কি টানাটানি করতেছে দুইজনেই, ভাগ করে খাবে না, মানে খুবই মিল। হ্যাঁ, ওরা দুজন আসলে মেল হচ্ছে মিঠু, এই যে কমলা খাচ্ছে, ফিমেল হচ্ছে ইয়েলো রিংনেকটা। তো ওরা দুজনে ভালো বন্ডিং, কিন্তু খাওয়ার সময় দুজনে মারামারি প্রচুর করে।